গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। আমি রান্নাঘরে এসে তোমাদের সাথে ভিডিও করছি। আর যা যা রান্না হবে তা সব রেডি করা হয়ে গেছে। আজকে রান্না হবে সাজনা দিয়ে পোস্ত চচ্চড়ি, আর হচ্ছে আমের চাটনি, পটল ভাজা আর মুসুর ডাল। আসলে কি বলতে, এই গরমটার মধ্যে না প্লেন খাওয়ারই ভালো লাগে, এত হিবিজিবি না এত ভালো লাগে না। যাই হোক, আমার পটল ভাজা হওয়ার পথে আমি ডাল সিদ্ধও বসিয়ে দিয়েছি, ডাল সিদ্ধও হয়ে গেছে মোটামুটি। এখন শুধু সম্বারটা দেওয়ার বাকি। আমার পটল ভাজা করা হয়ে গেছে, এখন সাজনা চচ্চড়িটা বসিয়ে দিব। যাই হোক, এইভাবে যদি হচ্ছে ব্লগে যেভাবে দেখানো হয় কেটে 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 ভিডিও, এইভাবে যদি আসল লাইফে যদি ঝটপট এইভাবে 1 মিনিটে রান্না হয়ে যেত তাহলে কত ভালো হতো বলতো। আর যাই হোক, এটা আর সম্ভব না, বলেও লাভ নেই। এদিকে আমার মুসুর ডালও হয়ে গেল, সাজনা চচ্চড়িও হয়ে গেল। এখন আমি আমের চাটনি বসিয়ে দিলাম, আমের চাটনি হওয়ার পথে। তোমাদের দাদা এখন ভাতটা খেয়ে কাজে চলে যাবে আস্তে আস্তে। রাত্রে সকালে খেয়ে দুপুরে ভাত হচ্ছে নিয়ে যায় খাওয়ার জন্য। আমিও হচ্ছে মুড়ি দুধ খেয়ে নিব। মা মেখে রেডি করে রেখেছে। ও এখন কাজের জন্য বেরিয়ে পড়বে। আর শাশুড়ি মা শ্বশুর আজকে কোচবিহারে ডাক্তার দেখাতে যাবে। ওটা বেরিয়ে যাওয়ার পরে আমি স্নান কাজ সব কমপ্লিট করে ফেলেছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দিও। আর সবাইকে টাটা, বাই বাই, নমস্কার।